বন্ধুরা, আমার মিনিয়েচার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আমার রান্নাঘরে হানি চিকেন উইংস ফ্রাই বানিয়ে দেখাবো। প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তা ছোট বৌমা বড় বৌমা কি রান্না করছে বলো তো? এত সুন্দর গন্ধ আসছে। মা খাবার সময়তেই দেখতে পাবেন দিদিভাই আজকে কি রান্না বানাচ্ছে। ও তাই? হ্যাঁ মা।
বাহ বৌমা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে তো। কি বানিয়েছো গো আজকে? মা, আপনাকে খেয়ে বলতে হবে আমি কি বানিয়েছি আজকে। আমার বন্ধুরা কিন্তু জানে আমি আজকে কি বানিয়েছি, তাই না বন্ধুরা? নাও বাচ্চারা, ছোট, মা, খেয়ে বলো বন্ধুদেরকে কেমন বানিয়েছি আমি চিকেন উইংস ফ্রাই। বৌমা, তুমি আজকে চিকেন উইংস ফ্রাই বানিয়েছো? হ্যাঁ মা। বাহ, দারুণ তো মা, তুমি আজকে চিকেন উইংস ফ্রাই বানিয়েছো। আমার তো খেতে খুব ভালো লাগে আর খুব সুন্দর টেস্টি হয়েছে মা। হ্যাঁ বাচ্চারা, ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ মা, সুন্দর টেস্টি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। আজকের মতন আসি, টাটা, বাই বাই।